হ্যালো বন্ধুরা, আমি অর্চিষ্মান এমসিকিউ উইথ সলিউশন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আমরা অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হচ্ছি ইদানিংকালে হাইকোর্টের ডিইও এক্সাম অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পরীক্ষা নিয়ে। তো সেই প্রশ্নগুলো তোমাদের এখানে আমি শর্ট লিস্টেড করেছি এবং প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আমরা ডিসকাস করব। ঠিক আছে, এই ভিডিওটা একটু লেংদি হতে পারে কারণ প্রত্যেকটা জায়গা আমরা ফোকাস করব, প্রত্যেকটা জায়গায় আমরা দেখব যে কোন কোন জায়গায় কি কি জিনিসগুলো প্রযোজ্য। ঠিক আছে, তো প্রশ্নগুলো তোমাদের যেগুলো মনে থাকছে সেইগুলো হচ্ছে 1 নম্বর, হোয়াট ইজ কি ডিপ্রেশন টেস্ট, কি ডিপ্রেশন টেস্টটা কি, সার্টিফিকেট কোনগুলো ভ্যালিড হবে কোনগুলো ভ্যালিড হবে না, অন স্ক্রিন পেপার মানে স্ক্রিন টেস্টটা হবে নাকি অন পেপার টেস্টটা হবে, ডিউরেশন কতক্ষণ হবে, কি কি তোমাদের স্পিড এবং অ্যাকুরেসি ক্রাইটেরিয়া থাকবে, কিভাবে এগুলোকে পাবো আমরা, মানে ওই স্পিড এবং অ্যাকুরেসিটা কিভাবে অ্যাচিভ করব, এবং মার্কস ডিস্ট্রিবিউশন কিভাবে হবে। দেখো, অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের মনের মধ্যে অ্যারাইজ করছে, সেগুলো সমস্তগুলো আমরা দেখব। তো ভিডিওটা একদম শেষ অবধি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো শুরু করি। ফার্স্টেই তোমাদের বলবো যে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নাও। তোমরা লিঙ্কে দেখবে ফেসবুকের লিঙ্ক আছে, ডেসক্রিপশানে দেখবে ফেসবুকের লিঙ্ক আছে, তাছাড়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, টেলিগ্রাম গ্রুপেরও লিঙ্ক আছে। তো গ্রুপে জয়েন হয়ে যাও, চ্যানেলটাতেও জয়েন থাকো। গ্রুপে তোমরা ডিসকাস করতে পারবে নিজেদের মধ্যে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, তোমাদের পরবর্তীকালে আমরা প্র্যাকটিস করাবো, ঠিক আছে? আমাদের পক্ষ থেকে এই জিনিসটা করানো হবে। প্র্যাকটিস মিন্স তোমাদেরকে হয়তো কোনো পেপার দিয়ে দিলাম বা পেপার কাটিং দিয়ে দিলাম, সেগুলো তোমরা টাইপিং প্র্যাকটিস করলে এবং জানালে যে কেমন হচ্ছে না হচ্ছে, সেই অনুযায়ী আমরা আদার্স ভিডিও বানাবো, তোমাদেরকে গাইড করার চেষ্টা করবো। এইভাবে তোমরা যদি পাশে থাকো অবশ্যই, তবেই আমরা এই জিনিসগুলো করব। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আর পিন কমেন্টেও দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। তো ফার্স্ট যে জায়গাটা সেটাতে আছি, যে কি ডিপ্রেশন টেস্ট কি। তো এখনো অবধি যারা জানো না কি ডিপ্রেশন টেস্টটা কি, সেটা একটুখানি বলে নিই, তোমাদের একটু বোরিং লাগতে পারে। যাই হোক, তোমরা একটুখানি শোনো মন দিয়ে। তো ব্যাপারটা হচ্ছে, কি ডিপ্রেশন টেস্ট মানে হচ্ছে কি ডিপ্রেস করা। কি মানে হচ্ছে, বারবার বলছি তোমাদেরকে কিবোর্ড দেবে, হ্যাঁ তোমাদেরকে কম্পিউটার কিবোর্ড দেবে। একজন আমাকে জিজ্ঞেস করছিল যে টাইপিং কিবোর্ড দেবে কিনা, বা তোমাদের যে স্টেনোর যে কিবোর্ডগুলো দেয় সেই রকম কিবোর্ড দেবে কিনা। তো দেখো, তোমাদের কম্পিউটারের কিবোর্ড দেবে, ঠিক আছে? একদম পরিষ্কার কথা শুনে রাখো। যেটা একটা মার্কেটে অ্যাভেলেবেল আছে, দেখবে জেব্রনিকের একটা কম দামে কিবোর্ড আছে, তোমরা ধরে নিতে পারো জেব্রনিকের ওই রকম টাইপের কিবোর্ড তোমাদেরকে প্রোভাইড করবে, ঠিক আছে? খুব একটা হাইফাই কিবোর্ড থাকবে না, এবং তোমরা চাইলে ওই কিবোর্ডগুলো কিনে নাও, হ্যাঁ। তো আমি কয়েকটা লিংক দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, কয়েকটা কিবোর্ডের লিংক। তোমরা সেখানে দেখে যেটা পছন্দ হবে সেরকম অনুযায়ী কিনতে পারো এবং নিজের প্র্যাকটিসটা স্টার্ট করতে পারো। আচ্ছা, এবার জায়গায় আসি। সেটা হচ্ছে কি ডিপ্রেশন টেস্ট হচ্ছে তোমাদেরকে টাইপিং টেস্ট, এবং কি মানে হচ্ছে এক একটা কি যে তোমরা ডিপ্রেস করবে সেই অনুযায়ী টাইপিংয়ের যে স্পিডটা সেটা ক্যালকুলেট হবে, এবং সেই স্পিডটা কত থাকতে হবে? 8,000 কি ডিপ্রেশন পার আওয়ার, মানে 1 ঘন্টায় তোমাদেরকে 8,000 খানা কি ডিপ্রেস করতে হবে। তাহলে যেমন তেমন ভাবে জাতামাতা কি ডিপ্রেস করলে হবে না, এটা আমি বারবার বলছি। যেটা সিএইচএসএল এর যেটা তোমাদের ক্রাইটেরিয়া থাকে, আচ্ছা এখানটাতে একটা ক্যালকুলেশন আছে তোমরা দেখো, সেটা হচ্ছে 8,000 কি ডিপ্রেশন পার আওয়ার, অর্থাৎ 60 মিনিটে 8,000 কি ডিপ্রেশন করতে হবে পার মিনিট, মোটামুটিভাবে 133.33 কি ডিপ্রেস করতে হবে। তার মানে মোরাললেস লাগছে হচ্ছে 27 ওয়াট পার মিনিট। কনসিডারিং সিএইচএসএল প্যাটার্ন, এটা কেন লিখেছি, কারণ হচ্ছে সিএইচএসএল এই প্যাটার্নটা ফলো করে। সিএইচএসএল এর পুরো যে ইনফরমেশন চার্ট সেটা প্রোভাইড করে। তো সেখানটাতে লেখা থাকে যে 5টা কি মিলে এক একটা ওয়ার্ড হিসেবে তারা ক্যালকুলেট করে। ওকে, এবার তোমাদের কিরকম ভাবে ক্যালকুলেট হবে সেটা কিন্তু আমার কাছে এখনো ক্লিয়ার নয়, কারণ নোটিফিকেশন এখনো দেয়নি।
যে সমস্ত মানে বিভিন্ন রকম কথাবার্তা চলছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল নিজের মতো ভাবে পেশ করছে তোমাদের কাছে, অফিসিয়াল নোটিফিকেশন যদি না থাকে কোনো কিছুই বিশ্বাস করা উচিত নয়। আমি যেগুলো বলবো সেগুলো অফিসিয়াল নোটিফিকেশনের ব্যতীতই বলছি। অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশন এখনো দেয়নি, কিন্তু এক্সপিরিয়েন্স অনুযায়ী এবং অন্যান্য যে সমস্ত টাইপিংয়ের পরীক্ষা হয় সেইগুলো অনুযায়ী আমি কিন্তু কথাগুলো বলছি, জিনিসগুলোকে সাজিয়েছি, ঠিক আছে। তাহলে চলো, এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে মোরলেস 27খানা ওয়ার্ড পার মিনিট তুলতে হবে, স্পিডটা। এটাই হবে কি ডিপ্রেশন টেস্ট। আর একটা কি বলছিলাম, ভুলে গেলাম ব্যাপারটা। হ্যাঁ, তোমাদের যে সিএইচএসএল প্যাটার্নই ফলো করবে সেটা কিন্তু এখনো অবধি ক্লিয়ার নয়। মানে 5খানা ডিপ্রেশন মানে এক একটা ওয়ার্ড কাউন্ট হবে, সেটা এখনো ক্লিয়ার নয়। বাট তোমরা ধরে এগোতে পারো সেইটাই হবে, কারণ প্রত্যেক পরীক্ষাতে সেটাই করা হয়, ঠিক আছে। তো চলো তারপরে দেখো, তারপরে যে জায়গাটা সেটা আমরা দেখব, সেটা হচ্ছে আমাদের যে জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স ক্যাপসুল, সেটা প্রোভাইড করা হচ্ছে। তোমরা লিঙ্ক পাবে ডেসক্রিপশন বক্সে। মাত্র 15 টাকা বিনিময়ে তোমরা এই ইবুকটা ডাউনলোড করতে পারো। যে ইবুকটা কিন্তু ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএসসি, ব্যাংক, রেলওয়ে, ডাব্লিউবিপি, এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং খুব কনসাইজ ওয়েতে আমরা বানিয়েছি পিডিএফটাকে। 100টা শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে এবং অলরেডি এসএসসির যে সিএইচএসএল পরীক্ষা হচ্ছে সেখানটাতে এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 11টা প্রশ্ন কিন্তু কমন চলে এসেছে, ঠিক আছে। তো তোমরা যদি চাও এটা অ্যাভেল করে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে অ্যাভেল করে নিতে পারো, ঠিক আছে। চলো তারপরে জায়গায় আসি, একদম মুদ্রা কথায়। সেটা হচ্ছে কোন কোন সার্টিফিকেট ভ্যালু হবে। তো এটা কিন্তু খুব একটা বড় প্রশ্ন, কোন কোন সার্টিফিকেট ভ্যালু হবে, ঠিক আছে। তো দেখো এখানটাতে আমরা একটা জায়গা দেখে নিই, সেটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন যখন দিয়েছিল ফার্স্ট, তখন যে জায়গাটা ছিল সেটা লেখা ছিল কি কি, এ ক্যান্ডিডেট পসেসিং এ ব্যাচেলার ডিগ্রি ফ্রম এ রিকগনাইজড ইউনিভার্সিটি উইথ ডিপ্লোমা ইন কম্পিউটার। এটা মানে যখন ফার্স্ট যে নোটিফিকেশনটা বের হয় সেটাতে লেখা ছিল নোট 2তে, তাহলে কি, ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন ফ্রম অ্যান ইনস্টিটিউট রিকগনাইজড বাই ইউনিভার্সিটি অর এআইসিটিই শ্যাল বি প্রিফার্ড, ঠিক আছে। আর আরেকটা জিনিসও লেখা ছিল যে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিগ্রি যেটা গভর্নমেন্ট রিকগনাইজ অর্গানাইজেশন এবং ইউনিভার্সিটি এটার দ্বারা অ্যাপ্রুভড হবে, সেগুলো অ্যাপ্লাই করতে পারো। তো ব্যাপারটা হচ্ছে এখানটাতে কিন্তু ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের কথা দেওয়া আছে। ডিটা যেটা হচ্ছে তোমার ডিপ্লোমা ইন ইনফরমেশন টেকনোলজি অ্যাডভান্সমেন্ট সম্ভবত, সেটার কথা কিন্তু বলা নেই, ওকে। এবং তোমরা যদি দেখো এডিসিএ, অ্যাডভান্স ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, এবং তার সাথে সাথে পিজিডিসিএ অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন যেটা থাকে, এগুলো কিন্তু ডেটা এন্ট্রির জন্য নেয় ডিটা। এবং তার সাথে সাথে আরেকটা থাকে ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স। ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্সটা অ্যাকচুয়ালি আইটিআই গ্রেডের থাকে, ঠিক আছে। এইবার এইগুলো অ্যাপ্রুভ করবে কিনা এখানটাতে তো লেখা নেই, এখানে এইগুলোর কথা কিন্তু লেখা নেই। সুতরাং তোমরা ধরে নিতে পারো অ্যাপ্রুভ করবে হয়তো না, কারণ তোমাদের যখন ফর্ম ফিল আপ করা হয় তখন তোমরা কি দিয়েছিলে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও। যখন ফর্ম ফিল আপ করা হয় তখন কি ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল ছিল, ডিটা কি অ্যাভেলেবেল ছিল, সেটা তোমরা একটু কমেন্ট সেকশনে আমাকে জানাও। ধরে রাখো যদি অ্যাভেলেবেল থাকে তোমরা যখন ফর্ম ফিল আপ করছিলে তখন, তাহলে সেক্ষেত্রে অ্যাপ্রুভ করবে, অবশ্যই করবে। যদি না থাকে তাহলে এখানে কিন্তু দেওয়া নেই, ডিটার কথা উল্লেখ করা নেই, ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স এটা উল্লেখ করা নেই, শুধুমাত্র ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন উল্লেখ করা আছে, ঠিক আছে। তো এই জায়গাটা আমি বললাম, তোমরা একটু কমেন্ট সেকশনে জানিও। আর এই ইনফরমেশনটা ক্লিয়ার নয়, এবার এই ইনফরমেশনটা আমরা পাওয়ার চেষ্টা করছি, যতদূর পাবো আমরা তোমাদের জানাবো, ঠিক আছে। তারপরে দেখো অন স্ক্রিন পেপার হবে নাকি অন পেপার টেস্টটা হবে, ঠিক আছে। অন স্ক্রিন টেস্ট নাকি অন পেপার টেস্ট হবে।
বিষয়টা হচ্ছে এখানটাতে আমাকে অনেকেই জানিয়েছিল যে অনলাইন হবে এবং অন স্ক্রিন হবে। অ্যাকচুয়ালি আমিও বলবো যে অন স্ক্রিনই টেস্ট হওয়ার কথা, কিন্তু এখানটাতে অনলাইন লেখা আছে মানে এই নয় যে অন স্ক্রিন হবে, ঠিক আছে। অনলাইন মিন্স তোমাদেরকে অনলাইন এক্সামটা দিতে হবে, এক্সামটা যে কম্পিউটারে দেবে সে কম্পিউটারটা ওদের সার্ভারের সাথে যুক্ত থাকবে, দ্যাট মিন্স অনলাইন। অনলাইন মানে এই নয় যে তোমার স্ক্রিনে আসবে সেই অনুযায়ী তোমরা টাইপ করবে, সেটাকে অনলাইন বলে, সেটা অনলাইন নয়, ঠিক আছে। এটা একদম ক্লিয়ার কাট বুঝে নাও। তো অনলাইন হচ্ছে সেটাই, যে কম্পিউটারটা তোমরা টাইপ টেস্ট দেবে সেটা তাদের সার্ভারের সাথে জোড়া থাকবে, সেই কারণে ওটাকে অনলাইন বলছে, অনলাইন টেস্টটা হবে, ঠিক আছে। এবার ধরে নিতে পারো অন স্ক্রিন টেস্ট হবে, বিকজ সিএইচএসএল এর পরীক্ষা যদি আমরা দেখি, সিএইচএসএল এর যে সমস্ত পরীক্ষা হলো সেগুলো সময় অন স্ক্রিন পেপার হয়ে, মানে অন স্ক্রিন টেস্টটা হয়েছে, অন পেপার টেস্ট হয়নি, বিকজ অফ কোভিড-19 প্যান্ডেমিক, ঠিক আছে। এটা নয় যে তোমাদের অন পেপার দেবে না, এটা তোমরা ধরে এগোও না যে অন পেপার দেবে না, অন পেপারেও তোমরা প্র্যাকটিস চালু রাখো, অন স্ক্রিনটা প্র্যাকটিস বেশি পরিমাণ করো, ঠিক আছে। এটা যদি তোমাদের 90% চান্স থাকে কি 95% চান্স থাকে, আমি 95%ই বলবো, কারণ যতদূর সম্ভব তোমাদের অন স্ক্রিন দেবে, কিন্তু একদম রিল্যাক্স থেকো না, কারণ 5% চান্স এটাও আছে যে অন পেপারও দিতে পারে, ঠিক আছে। তো তোমরা পেপারে প্র্যাকটিস করো হালকা হালকাভাবে, সপ্তাহে একদিন পেপারে প্র্যাকটিস করো, বাকি দিনগুলো অন স্ক্রিন হিসেবে প্র্যাকটিস করো, ঠিক আছে। আর আগামী যে নোটিফিকেশন সেটা না বেরোনো অবধি এটাও ক্লিয়ার নয়, ওকে। তো অন স্ক্রিন যেগুলো হয় তার ইন্টারফেসটা কীরকম হয় আমি এখানে দেখিয়েছি, ঠিক আছে। তো অন স্ক্রিন দু রকমভাবে হয়, একটা হচ্ছে এই ফরম্যাটটা, এই ফরম্যাটটা যেখানটাতে ওপরের দিকে লেখা থাকে, ওপরের দিকে এই লেখাগুলো পাবে, এবং এইখানটাতে তোমাদের টাইপ করাটা উঠবে, এখানটাতে যদি তোমরা টাইপ করো টাইপটা এইখানটাতে উঠবে, ঠিক আছে। তো এটা একটা ইন্টারফেস থাকে, যে ইন্টারফেসটা তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস কিভাবে করবে সেটা আমরা আলাদা একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো, কোন কোন জায়গা থেকে প্র্যাকটিস করবে, অনলাইন না অফলাইন, প্লাস প্র্যাকটিস মেটেরিয়াল, সমস্ত কিছু আলাদা একটা ভিডিওতে আমরা জানাবো, ঠিক আছে। তো দেখো আজকে ইনফরমেশন ভিডিও, ইনফরমেশন রিলেটেড ভিডিও, তো ইনফরমেশনগুলোই আজকে প্রোভাইড করব, ঠিক আছে। তো এরকম টাইপের ইন্টারফেস থাকবে একটা, আর একটা থাকবে এরকম টাইপের ইন্টারফেস। এই টাইপের ইন্টারফেসটা সেন্ট্রালে পরীক্ষাগুলো ফলো করে, ওকে। ক্যালকাটা হাইকোর্টের পরীক্ষা অ্যাকচুয়ালি এটা আমরা জানি না যে এইরকম ফলো করবে না ওটা ফলো করবে, এইটা ফলো করার চান্সটা বেশি, আমি যেটা চান্স বেশি সেটা আমি বলছি, এটা ফলো করার চান্সটা বেশি এই ইন্টারফেসটা, তবে ওই ইন্টারফেসটাও কিন্তু ফলো করতে পারে, ঠিক আছে। তাহলে এই ইন্টারফেসটা আমরা বেশি পরিমাণ প্র্যাকটিস করব। তারপরে দেখো ডিউরেশন, ডিউরেশন নিয়ে প্রচুর প্রশ্ন আছে, যে কতক্ষণ টাইপ করতে হবে ওখানটাতে পরীক্ষার সময়তে। তো সব পরীক্ষা যেগুলো টাইপিং টেস্টে পরীক্ষা থাকে ম্যাক্সিমাম 15 মিনিট টাইপ করতে দেয়, ঠিক আছে, 10 থেকে 15 মিনিট। আদারওয়াইজ যে আর্টিকেলটা দেয় সে আর্টিকেলটা টাইপ করতে কতক্ষণ সময় লাগছে সেটার পরে বন্ধ করে দিতে পারে। তার মানে আমি বোঝাতে পারছি কি, মানে ধরো একটা আর্টিকেল তোমাকে দিল 200 ওয়ার্ডের আর্টিকেল, ঠিক আছে, 200টা ওয়ার্ড আছে, 150টা ওয়ার্ড আছে, ঠিক আছে। তাহলে 150টা ওয়ার্ড তোমাদেরকে টাইপ করতে দিল, 150টা ওয়ার্ড টাইপ করলে, যতক্ষণ টাইপ করলে ততক্ষণ চললো, টাইপিং শেষে বললো যে এবার স্টপ করে দাও, মানে তোমাদের টাইপিং শেষ হলে তোমরা স্টপ করে দেবে, তাতে যত মিনিটই হোক হোক। এটা একটা হয়, এটা একটা পরীক্ষার প্যাটার্ন হয়। আর একটা হয় হচ্ছে তোমরা টাইপিং করছো 15 মিনিট আপ হলো তখনই বললো স্টপ করে দাও, তখন 15 মিনিট আপ হয়ে গেলে, যদি ধরো 15 মিনিটের মধ্যে 250টা তোমার টাইপ হয়ে গেছে তাহলে আবার প্রথম থেকে টাইপ করতে হবে, ঠিক আছে। এটা নিয়ম থাকে যে 15 মিনিটের মধ্যে ধরো 10 মিনিটে তোমার কমপ্লিট হয়ে গেছে 250টা ওয়ার্ড, তাহলে যদি 250টা ওয়ার্ড কমপ্লিট হয়ে যায় তাহলে আবার 5 মিনিট যেটা থাকছে বাকি সেটা আবার প্রথম থেকে স্টার্ট, মানে বন্ধ থাকবে না, ঠিক আছে। এটা একটা প্যাটার্ন হয়। এবার এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে 1 ঘন্টার একটা কেস দিয়েছে, সুতরাং 1 ঘন্টা টাইপিংও দিতে পারে, খুব বেশি হলে 1 ঘন্টা টাইপিং দিতে পারে, যদিও না দেওয়ার সম্ভাবনাই বেশি, 15 মিনিট দেওয়াটা সম্ভাবনা বেশি। কিন্তু তোমাদেরকে প্র্যাকটিসে থাকতে হবে,
এবার বলা তো যায় না, এখনো অবধি অফিসিয়াল নোটিফিকেশন যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ ক্লিয়ারলি বলা যায় না। সুতরাং তোমাদেরকে 1 ঘন্টা প্র্যাকটিসে থাকতে হবে, 15 মিনিটও প্র্যাকটিসে থাকতে হবে। 1 ঘন্টাতে কি হয়, সমস্যাটা হয় কি 15 মিনিটের ক্ষেত্রে আমাদের ভালো স্পিড উঠে যায়, কিন্তু 1 ঘন্টা যখন বসে বসে টাইপ করতে হয় তখন স্পিডটা আস্তে আস্তে ডিক্রিজ করে যায়। সেই ডিক্রিজ যাতে না করে সেই জন্য তোমাদেরকে একটু প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, 1 ঘন্টার ব্যাপারটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর আরেকটাও হতে পারে কেস, যেটা বললাম যে এই যে 250টা ওয়ার্ড টোটাল টাইপ করবে, যতক্ষণ টাইম লাগবে। তো এই কেসটাতে কি হয়, এই কেসটাতে আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে ধরো 8000টা কি ডিপ্রেশন দিল, 8000টা কি তুমি ডিপ্রেস করলে, যতক্ষণ টাইম লাগলো ধরো 45 মিনিটসে তুমি শেষ করে দিলে, তাহলে 45 মিনিটসে তোমার কাউন্ট হলো, তাহলে সেই অনুযায়ী তুমি নাম্বারটা পেলে। বোঝাতে পারছি ব্যাপারটা? অর্থাৎ তোমার 1 ঘন্টা অবধি গেলই না, 45 মিনিটসে তোমার টেস্ট শেষ হয়ে গেল। এটাও একটা প্রসেস হয়। কি প্রসেসে পরীক্ষা হবে, 3টে প্রসেস আমি বললাম, কোন প্রসেসে পরীক্ষা হবে এখনো অবধি সেইভাবে ক্লিয়ার নয়, ঠিক আছে। চলো তারপরে দেখবো, তারপরে জায়গাটা সেটা হচ্ছে স্পিড এবং অ্যাকুরেসি কত লাগবে। তো আমি এখানে একটা জাস্ট অন অ্যাভারেজ রেখেছি 35 ওয়ার্ড পার মিনিট, তোমরা টার্গেট রেখে এগো, 35 ওয়ার্ড পার মিনিট টার্গেট রেখে এগো। বিকজ এই 5টা কি ডিপ্রেশনে একটা ওয়ার্ড নেবে সেটা বলা যাচ্ছে না, প্লাস আবার কটা কি ডিপ্রেশন নেবে, 1 ঘন্টা নেবে কিনা সেটাও বলা যাচ্ছে না। সুতরাং তোমরা 35 ওয়ার্ড পার মিনিট প্র্যাকটিসে রাখো। আর অ্যাকিউরেসি ফার্স্ট টাইম বিগিনার্স লেভেলে বা ইন্টারমিডিয়েট লেভেলে যদি তোমরা থাকো, যদি অ্যাডভান্স লেভেলে না গিয়ে থাকো, তাহলে অ্যাকিউরেসি 100% রাখার চেষ্টা করো। এখন থেকে যদি তোমরা স্টার্ট করছো, আমি ধরে নিচ্ছি এখন থেকে সবাই স্টার্ট করছি আমরা, তাহলে অ্যাকিউরেসি 100% রাখার চেষ্টা করো। দরকার হলে ব্যাক স্পেসটা উড়িয়ে দাও, ব্যাক স্পেসটা তোমরা তুলে নাও, ঠিক আছে। যদিও এটা ফানি হবে কথাটা, কিন্তু ব্যাক স্পেসটা দরকার হলে সেলো টেপ মেরে রাখো, যা খুশি করে রাখো, ব্যাক স্পেসে হাত দেওয়াটাই বন্ধ করে দাও, ঠিক আছে। এই জিনিসটা মেনটেন করার চেষ্টা করো, অ্যাকুরেসি 100% আসার চেষ্টা করো, তারপরে স্পিডের উপর কাজ করবে। কিভাবে করবে সমস্তগুলো আমি বলবো অবশ্যই। তো ফার্স্টে আমাদেরকে হাত সেট করতে হবে এবং তারপরে অ্যাকুরেসি রাখার চেষ্টা করতে হবে, তারপরে স্পিডের ব্যাপারটা একদম শেষ সপ্তাহে গিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা দেখো, এই যে এইরকম ভাবে আমরা অ্যাকুরেসি রাখার চেষ্টা করব। দেখো অ্যাকুরেসিটা দেখো, এই যে এটা লেখা, এটা দেখে দেখে তুমি এখানে টাইপ করছো, তো দেখো এখানটাতে কতগুলো ওয়ার্ড ভুল, রাইটার এক্সপিরিয়েন্সেসটা ঠিক আছে, মুভমেন্ট ঠিক আছে, তারপরে এ দেখো সি বানান ভুল। তো এরকম অ্যাকুরেসি আমরা অ্যাভয়েড করব, ঠিক আছে। আমরা সব সময় 100% অ্যাকুরেসি নিয়ে চলবো, ঠিক আছে। কারণ অ্যাকুরেসির ওপরে তোমাদের নাম্বার কিন্তু অ্যালোটেড করা আছে, ঠিক আছে। এটা আমরা পরের স্লাইডটায় দেখব। হ্যাঁ, অ্যাকুরেসি কিভাবে পাবে বা স্পিড কিভাবে পাবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের গাইড করার চেষ্টা করব। তবে হ্যাঁ, তোমাদেরকে ম্যাসিভ প্র্যাকটিসে থাকতে হবে, প্রচুর পরিমাণ প্র্যাকটিস তোমাদের করতে হবে, ঠিক আছে। সেটা তো সব থেকে বেটার হবে যদি পাশে কোনো টাইপিং সেন্টার থাকে, তো সেখানটাতে ভর্তি হয়ে যাও। আর বারবার বলছি, কারণ সেখানটাতে ভালো মতো প্র্যাকটিস করানো হবে। যদি না থাকে তাহলে বাড়িতে বসে প্র্যাকটিস করো, অনলাইন বা অফলাইন দুটোভাবে প্র্যাকটিস করতে পারো, কিন্তু প্র্যাকটিস উড বি ম্যাসিভ প্র্যাকটিস, যাতে তোমাদের ভুল না হয়। ফার্স্টে তো হাত সেট করতে হবে, আঙুল সেট করতে হবে, দেন প্র্যাকটিস, ঠিক আছে। আগেই হাত সেট না করে প্র্যাকটিস করাটা ফালতু হয়ে যাবে। তারপরে দেখো মার্কস ডিভিশন কি রকম ভাবে হবে। মার্ক ডিভিশন এখনো অবধি ক্লিয়ার নয়, ঠিক আছে। ম্যাক্সিমাম জিনিস এখনো অবধি ক্লিয়ার নয়। মার্কস তো তোমাদের থাকছে 400 মার্কসের পরীক্ষা, সুতরাং তোমরা ধরে নিতে পারো যেটা কি ডিপ্রেশনের টাইম থাকবে, দ্যাট উইল বি ক্যালকুলেটেড টাইমের সাথে সাথে যেগুলো এরর হবে, অর্থাৎ অ্যাকিউরেসিও কিন্তু ক্যালকুলেট হবে, ঠিক আছে। এটা ধরেও এগো যে টাইম অ্যান্ড অ্যাকুরেসি দুটোই কিন্তু ক্যালকুলেট হবে, 400 মার্কসের যেহেতু পরীক্ষাটা হচ্ছে। সুতরাং ম্যাক্স টু ম্যাক্স তোমাদের স্পিড বাড়ানোর চেষ্টা করো, অ্যাকুরেসি বাড়ানোর চেষ্টা করো, ওকে।
তো এই ছিল আজকের ভিডিওটা, একটু হয়তো বড় হয়ে গেল। তোমরা যদি উপকৃত হও অবশ্যই আমারও ভালো লাগবে, এবং পরের যে ভিডিওগুলো আসবে সেগুলো তোমরা দেখো। আমাদের গ্রুপটাতে জয়েন করে যাও। গ্রুপটাতে জয়েন করলে কি হবে, তোমাদের অনেকটাই মানে এই যে প্র্যাকটিসগুলো করানো হবে তো সেইগুলো একটু সুবিধা হবে, আমাদের কানেক্ট করতে সুবিধা হবে, তোমাদের সাথে কমিউনিকেশন করতে সুবিধা হবে। ঠিক আছে, আর একটু শেয়ার করে দাও, সবারই মধ্যে একটু শেয়ার করে দাও, তোমরা যারা যারা পরিচিত আছে তাদের মধ্যে একটু শেয়ার করে দাও। ওকে, ঠিক আছে, থ্যাংক ইউ ফর লিসনিং। আবার আমরা আসবো, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে ওই ব্যাপারটা যেটা আমি জিজ্ঞেস করলাম। ঠিক আছে, আবার এরপরে আবার আমরা কিভাবে প্র্যাকটিস করব সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করব, এবং পরে তোমাদের যদি আরও কিছু ডাউট থাকে সেগুলো কমেন্ট সেকশনে জানাও, সেগুলো আমি দেখব। তারপরে আবার ভিডিও আসবে ওকে এই রিলেটেড। আর তাছাড়া আমাদের চ্যানেলে আদার্স অনেকগুলো ভিডিও আসে, তোমরা দেখতে পারো, যেরকম সিএইচএসএল এর এক্সাম রিলেটেড ভিডিও আসে, তাছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও দিই আমরা, এবং আমরা পুলিশের পরীক্ষার যে ভিডিওগুলো মানে ডাব্লিউবিপির ভিডিও বানিয়েছিলাম, দেন ডাব্লিউবিসিএস এর কিছু ভিডিও আছে। আবারও আমরা স্টার্ট করব, তবে এখন আপাতত এই জিনিসটা টাইপিংয়ের উপর ফোকাস করব, বিকজ তোমাদের টাইপিং আছে, ডিও যারা পরীক্ষা দিচ্ছ তাদের আছে যেমন, তেমন আবার ক্লার্কশিপের কিন্তু টাইপিং টেস্ট আছে। সুতরাং তোমাদেরকে টাইপিংটা এখন ফোকাস করতে হবে। ঠিক আছে, থ্যাংক ইউ ফর লিসনিং, গুড ডে।